Tell me all about his name. That's difficult to say. This was given me the day I was born. What you know about the stories of the empire born? My eyes, they more of me than what you dare to say. All I know of you is on the size of one. A film by Coppola, the helicopter run. One day I touched your side. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আবার ওয়েলকাম জানাচ্ছি আমার নিউ একটি ব্লগে। তো আজকে আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, আমার আশেপাশে যে ভিউ আছে সেটা দেখে বোঝা যাচ্ছে যে আমি ঠিক এই মুহূর্তে স্নোর উপরে দাঁড়িয়ে আছি। আর শুধু এখানে যে স্নো সেটা না, এটা একটি অসাম পরিবেশ আমি বলবো। আর তার সাথে এখানে গতকাল রাত থেকে হচ্ছে স্নো হচ্ছে। আর এই ভিডিওটা আমি গতকাল রাতে করেছিলাম, যখন স্নোফল হচ্ছিল তখন কিছু সময়ের জন্য আমি বের হয়েছিলাম। এখানে অলরেডি এখন 12টার মতো বেজে গেছে। আমি ঘুম থেকে উঠতে উঠতে অনেক বেশি লেট করে ফেলেছি, যার জন্য হচ্ছে আমি অনেক স্নো মিস করে ফেলেছি। আর রাতে প্রচন্ড বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে অনেক স্নো দেখা গিয়েছে যে একদম গলে পানি হয়ে গেছে। ইভেন এটাতে এখনো অনেক স্নো আছে। আর আমার পেছনে আছে লেক, যার জন্যই হচ্ছে সব মিলিয়ে আমি এই জায়গাটাই আজকে পছন্দ করেছি যে ব্লগটি করার জন্য। I've been crawling after you. I've been saying that I don't need it, but damn it, I still do. But you don't know how that makes how it go, and I can't. অনেস্টলি বলতে অনেকদিন থেকে ওয়েট করছিলাম স্নোফল হবে, বাট এমন একটা সময় হচ্ছে স্নোফল হয়েছে যেটা আমি কখনো এক্সপেক্ট করিনি। কারণ হচ্ছে এখানে মাইনাস না, ইভেন হচ্ছে এখন অলরেডি সামার শুরু হতে যাচ্ছে চায়নাতে। সেই মুহূর্তে এসে হচ্ছে এখানে স্নোফল, যেটা আমি সিরিয়াসলি ফিল করতে পারছি না যে আমি কতটা হ্যাপি। কারণ লাস্ট ইয়ারে চায়নাতে অনেক বেশি স্নোফল হয়েছে, যেটা খুব বেশি হয়েছিল, খুব বেশি, যেটা আমার চায়না লাইফ 4 ইয়ার্সের মধ্যে আমি প্রথম এরকম স্নো দেখেছি। বাট এই বছরটাতে হচ্ছে আমি অনেক অপেক্ষা করেছি যে আমি ব্লগ করব, বাট সেভাবে আমি করতে পারিনি। তবে আজকে হচ্ছে আমি একটু হলো এনজয় করব এখানে। তো লেটস সি। Tell me all about his name. That's difficult to say. This was given me the day I was born. What you know about the stories of the empire born? My eyes, they more of me than what you dare to say. All I know of you is on the size of one. A film by Coppola, the helicopter run. তো মজার ব্যাপার হচ্ছে চায়নাতে যতবারই হচ্ছে স্নোফল হয়েছে আমি কখনোই মিস করিনি। সেখানে আমি সবসময় গিয়ে অ্যাটলিস্ট কিছু পিকচার হলো আমি নিয়েছি। বাট এবার যে আমি কেন লেট করে ফেলেছি আমি জানি না, কারণ মর্নিংয়ে হচ্ছে সব থেকে বেশি সুন্দর থাকে যখন স্নোফল হয়। আর পুরো জায়গাগুলো জুড়েই হচ্ছে স্নো আর স্নো, যেটা আসলে ক্যামেরা বন্দিতে আসলে আমি জানি না কতটুকু আসছে। বাট অনেস্টলি বলতে এত নাইস লাগছে। সবকিছু মিলিয়ে মনে হচ্ছে আমি হারিয়ে যাচ্ছি কোনো না কোনো জায়গায়। আমি এখন যে জায়গাটাতে আছি এই জায়গাটাতে আমার পেছনে হচ্ছে লেক, আর
এই পাশটাতে হচ্ছে সব স্নো, যার কারণে হচ্ছে দেখতে আরো বেশি সুন্দর লাগছে। স্নোর উপরে হালকা হালকা করে হেঁটে যাওয়া, ইভেন হালকা বাতাস, তার সাথে হচ্ছে ওয়েদার যখন খুব বেশি কোল্ড না, ঠিক সেই সময়টা অ্যাকচুয়ালি এক্সপ্লেন করা যাবে না যে কিরকম ভালো লাগা কাজ করে, যেটা আমি এই মুহূর্তে সত্যি বুঝাতে পারবো না। স্নো নিয়ে দুষ্টুমি করে করে আমার হাত একদম স্নো হয়ে যাচ্ছে। তো খুব বেশি সময় এখানে থাকা যাবে না, হালকা হালকা ঠান্ডা আসছে, কারণ পাশে হচ্ছে লেক, তো লেক থেকে প্রচন্ড ঠান্ডা আসছে। হালকা রোদও আছে, বাট সেভাবে রোদটা লাগছে না, প্রচন্ড বাতাস, সেজন্য তো আমাদেরকে এখনই ফিরতে হবে। আর আমি বলবো অনেকটাই এনজয় করেছি সে অনেক সময় থেকে। One day I finally know my soul. One day I come to you to say hello. ফাইনালি আমি আমার ক্যাম্পাসে ফিরে এসেছি, আর বাকি ব্লগটা আমি এখানে করার ট্রাই করছি। Tôi sẽ theo cha về thăm làng quê tổ tiên, theo những giấc mơ bay trên mênh mông đồng lúa. Tôi thấy bao thân thương nơi đây quê tôi sẽ yêu thêm quê hương. Ước mơ về thăm chốn thiêng, mong sao quê hương sang tay đón tôi. Mong ước সব ধরনের এনজয় শেষ করে বাকি যেই কাজটা আছে সেটা হলো স্নো ডল বানানো। তো অ্যাকচুয়ালি আমি জানতাম না যে আমি এই কাজটা করব, তা না হলে আমি বাসা থেকেই গ্লাভস নিয়ে বের হতাম। স্নোতে আমার হাত একদম আইস হয়ে যাচ্ছিল, তারপরে ট্রাই করে যাচ্ছি কতটুকু করতে পারি। আমি জানি না অ্যাকচুয়ালি কেমন হয়েছে। আমার বানানো ডল আমি জানি না কেমন হয়েছে। qua phim Coppola lòng thấy xót thương quê hương, bay trực thăng bay trên cao. আজ তো আমি স্নোর সাথে মিশে একদম একাকার হয়ে গিয়েছিলাম, অনেক ভালো একটা সময় স্পেন্ড করেছিলাম। আজকের মতো আমি এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Sắc tay đón tôi.